হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি ওর হোস্ট মুমিন মোহাম্মদ, আর আমার চ্যানেলের নাম গরিবের। সো আজকে আমি যাবো এই মিরপুর 1 নম্বরে পাখিদের খাবার কিনতে। চলো যাই, দেখে আসি পাখিদের খাবারের দাম কেমন। আর ও হ্যাঁ, আমার মুরগিগুলো কিন্তু 5টা ডিম পারছে। সবাই দোয়া করে দেবো 5টা ডিম থেকে 5টাই পারছে। তো আমি এখন যাচ্ছি, বের হলাম খাবার বাসা থেকে, যাই দেখি কী হয়। সবাই থাকে বাসা থাকে না। সো বন্ধুগণ, আমরা এখন আছি মিরপুর 1 নাম্বার মুক্তিযোদ্ধা মার্কেটের নিচে। সো এখানে ফুটপাতে অনেক রকমের কাপড় চোপড় ভালোই পাওয়া যায়, আবার ফলমূলের দোকান আছে, শাকসবজির দোকান। সো চলেন আমাদের সাথে হাঁটতে থাকি আর পরিবেশটা উপভোগ করে। রাতের ঢাকাটা আসলে অনেক সুন্দর দেখতে। এখন আমরা আছি 1 নাম্বার কাঁচা বাজার। দেখুন, করোনার টাইম কিন্তু বেশিরভাগ মানুষের মুখে মাস্ক নেই। আসুন আমাদের সাথে, চলুন যাই। এটা হচ্ছে কাঁচা বাজারের পেঁয়াজের বাজারটা। পেঁয়াজ, আলু এখানে পাওয়া যায়। এখানে পাইকারি দামে সব কিছু বিক্রি করে। প্রচুর ভিড়, মানুষের প্রচুর ভিড়। এত ভিড় হলে কীভাবে হবে বলেন? আমি তো বেরই হইতাম না, পাখির খাবার কেনার জন্য আসছি। দেখছেন কত মানুষের ভিড়। আপনাদের জন্য কত কষ্ট করে দেখেন। আমরা চলে এসেছি পাখির খাবারের দোকানে। দোকানদার কই? দোকানদার কই গেছে মামা? ভিতরে? দোকানদার বলে ভিতরে আছে। কই মামা, কেউ আছেন? না, কাউকে তো দেখছি না, কেউই নেই। চলেন আরেকটা দোকানে যাই, এই দোকানে কেউ নাই মনে হয়। এই দোকানটা ভালোই ছিল, ভিতরে আরেকটা দোকান আছে। আমরা দোকানের কাছাকাছি চলে আসছি। কই মামা কই? কত করে দাম এখন মিক্স সিডের? 100 টাকা? আমি তো 90 টাকাতে লইছি। আচ্ছা, 1 কেজি দাও তো। বন্ধুরা, আমরা এই যে কিনলাম মিক্স সিড বাজি করে। এটার দাম নিল 100 টাকা 1 কেজি। দাম এখন বাড়ছে, আমি যখন নিয়েছিলাম তখন ছিল 90 টাকা। তো চলুন, আমি এখন আমার ভাড়ার সামনে চলে আসছি সিট কিনে। সো আজকের মতো এটুকুই, নেক্সট ভিডিওটা আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।